আগের ভিডিওতে আমরা কথা বলেছি সিস্টোলিক মার্মার্স নিয়ে। তো আজকে চলুন দেখে নিই ডায়াস্টোলিক মার্মার্স কী হয়। ডায়াস্টোলিক মার্মার্স যখনই বলছি তার মানে নিশ্চয়ই এটা ডায়াস্টোলের টাইমে হবে। তো এই ডায়াস্টোলটা কখন হয়? ডায়াস্টোল হয় হচ্ছে আমাদের S2 এবং S1 যে হার্টবিট তার মাঝখানে। তো ডায়াস্টোলিক মার্মার্স হচ্ছে তেমন মার্মার যেগুলো আমরা শুনতে পাই আমাদের যে S2 সাউন্ড, যেটা আমাদের এই অর্টিক এবং পালমোনারি ভালভ ক্লোজ হওয়ার জন্য হয়, সেই S2 এবং S1 এই দুটো সাউন্ডের মধ্যেখানে। তো এই ডায়াস্টোলিক মার্মার্স হওয়ার কারণটা কি? এই ডায়াস্টোলিক মার্মার্স বিভিন্ন কারণে হতে পারে। আমরা যেমন জানি যে কোনো মার্মার্স কিন্তু হার্টের টিস্যু রাপচার বা হার্টের যদি রক্ত অশান্তভাবে বা টার্বিউলেন্ট ফ্লোতে চলে তাহলে হয়। তো সেই কারণগুলো যেমন ডায়াস্টোলিক মার্মার্সের ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেবল। এছাড়া ডায়াস্টোলিক মার্মার্স হওয়ার আরও কারণ হচ্ছে, যেমন ধরুন আপনার যদি যে অ্যাট্রোভেন্ট্রিকুলার ভাল্ভ যেগুলো থাকে, মানে আমাদের যেটা মিট্রাল এবং ট্রাইকাসপিড ভাল্ভ, এই দুটো ভাল্ভের যদি স্টেনোসিস হয় বা ধরুন সরু হয়ে গেল, কিংবা ধরুন রিগার্গিটেশন হয়, বা মানে যেটা হচ্ছে যে ঠিক করে বন্ধ হচ্ছে না, তো এই ফলেও কিন্তু ডায়াস্টোলিক মার্মার্স আমরা শুনতে পারি। এছাড়া সেম জিনিস আমাদের এই ভাল্ভ সরু হয়ে যাওয়া বা ভাল্ভ ঠিক করে বন্ধ না হওয়া, এই জিনিসটা যদি আমাদের পালমোনারি বা অর্টিক ভালভস, যেটাকে আমরা সেমিলুনার ভালভস বলি, তার ক্ষেত্রে হয়, তাহলেও কিন্তু আমরা এই ডায়াস্টোলিক মার্মার্স পাবো। তো এই ধরনের কিছু কারণের জন্য কিন্তু এই ডায়াস্টোলিক মার্মার্স আমরা পাবো। এবং এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এই ডায়াস্টোলিক মার্মার্সকে মানে শুনতে পাওয়া বা চেক করা কিন্তু বেশি কঠিন সিস্টোলিক মার্মার্সের থেকে। এর কারণ হচ্ছে এই ডায়াস্টোলিক মার্মার্সটা খুবই সূক্ষ্ম হয়, এবং আপনারা অলরেডি জানেন যে আমাদের এক্সিস্টিং যে স্টেথোস্কোপ আছে সেটা দিয়ে কিন্তু এই সূক্ষ্ম সাউন্ডগুলোকে ডিটেক্ট করা একটু কঠিন হয়। এটাকে যদি আমরা অ্যাম্প্লিফাই করতে পারি তাহলে এটাকে ডিটেক্ট করা সুবিধা, এবং তার জন্যই আছে হচ্ছে ইলেকট্রনিক স্টেথোস্কোপ। তো এই ছিল কিছু ছোট ছোট ব্যাপার ডায়াস্টোলিক মার্মার্সের বিষয়। এর বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনি পড়ে ফেলুন আমাদের লেখা ব্লগ, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে। এবং এই ইলেকট্রিক্যাল স্টেথোস্কোপ যে আমি বলছি সেটা কী জিনিস, বা সিস্টোলিক মার্মার্সই বা কী, বা শুধু মার্মার্সই বা কী, এই সব বিষয় যদি জানতে চান তাহলে দেখে নিন আমাদের পুরনো ভিডিওগুলো। আর আজ এই অবধি, পরে আরেকটা ভিডিও নিয়ে আরেকদিন কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।